আমি বলছি আমি পাদের মধ্যে চিকেনের গন্ধ পেয়েছি। তোর মানে কি বলতে চাইছিস? আমাদের সাথে আসা তোর ভুল হয়েছে? সেটাই মনে হচ্ছে। আমার উপর দোষ চাপাই দিস দুজনে মিলে। আমার পাদের আওয়াজ অন্যরকম। তোমাদের আওয়াজ আমার অন্যরকম হয়। দেখ ঝামেলা করে আমি ঝামেলা তখন থেকে তুই ফালতু বলছিস। যা বাথরুমে যা, বাথরুমে যা। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সকলে? ওয়েলকাম আর নিউ প্র্যাঙ্ক ভিডিও। লাস্ট সুমির ওপরের প্র্যাঙ্ক ভিডিওটা তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো যে আমি ডিসাইড করেছি সুমির ওপর আরো একটা প্র্যাঙ্ক করব, এন্ড খুবই ফানি একটা প্র্যাঙ্ক করব। ঠিক আছে, জানি না কি হবে। এখন আমরা আছি দীঘাতে, আজকে হচ্ছে হৃদয়দার বার্থডে, সেই কারণে সুমি ডিসাইড করেছে হৃদয়দার বার্থডেটা ছোট্ট করে সেলিব্রেট করবে এখানে। পুরো ঘরটায় দেখতে পাচ্ছ আমি এখন একা আছি। এখন আমরা এই রুমটা ডেকোর করব, এন্ড সেই সুযোগে সুমির উপর একটা প্র্যাঙ্ক করব। প্র্যাঙ্কটা হচ্ছে ফার্ট প্র্যাঙ্ক। আমার তো ভেবেই হাসি পাচ্ছে। আমি তো দীঘাতে যাওয়া থেকেই ব্লগ বানাচ্ছিলাম, যেরকম ঘুরতে গেলে আমরা বানিয়ে থাকি আর কি। তাই সুমির সামনে আমি ভিডিওটা ব্লগের মতন করে শুট করছিলাম। একা একা ফোলাচ্ছে, দাঁড়া আমি সৌরভকে ডেকেছি, ও আসছে। ঠিক আছে, আমি একটা ব্লগ বানাচ্ছি। হ্যাঁ দেখো, এই প্র্যাঙ্কটা আমি একা সুমির ওপর করতে পারতাম না, তাই আমি সৌরভের হেল্প নিই আর ওকে সমস্ত কিছু বুঝিয়ে দিই, আর ও কিন্তু আমাকে হেল্প করতে রাজি। এখানে সৌরভ চলে এসেছে, বার্থডে ডেকোর করছে, আর এখানে আমিও হেল্প করব ওদের সাথে হাতে হাতে। ঠিক আছে, আর কি আছে? করছি আমি হেল্প। আর কি আছে? আর গাইস, আমি ব্যালকনিতে যাওয়ার নাম করে ব্যালকনিতে ক্যামেরাটা সেট করে দিয়ে আসি। করতে হবে সর বেলুন সর। এটা এগুলো একটু ফেলাতে পারিস, তুই তো বেলুন ফেলাতে পারিস না। এটা কই? পাইপটা কই? আছে ভেতরে আছে, পাইপটা আছে। হারিয়ে গেলে কিন্তু গেল। ওমন আমি দেখলাম একটু আগে খোলার সময়। সৌরভ সাদা ফোনটা দে, সাদা ফোনটা দে। কি হলো রে? কি হলো? সাইডে একটু হ্যাঁ হয় না। এই এটার পাইপ কোথায়? পাইপ পাইপটা তো সেখানে গিয়ে যায়। দেখাই যাচ্ছে, মিশে গেছে। এ ফু দিয়ে করতে হয় না এটা? পাইপ দিয়ে পাইপে ফু দিয়ে। আমি ব্লক করি তো। তো ফাইনালি এখানে অঙ্কিতা সাহায্য করতে চলে এসেছে আমাদেরকে। ওটা জোরে একটা ফু দিলে তবে ফোলে, শক করে ফুলে গেলে ব্যাস হয়ে যায়। দে দে ধর। প্রবলেম আছে কি বেলুন ফাটলে? না ভয়, মানে ভয় পাচ্ছি। ধাক্কা লাগে একটা। ধাক্কা হয়। এটা কি করব? নে সৌরভ। মিসো এই যে এগুলো ভালো করে। এই তো এগুলো বড় অনেক থাকে তো। কি রে, ফুটো নাকি রে? এটা ফুটো। মানে এটা নষ্ট করে দাও। কি হলো? কে করলো? কি করলি? আমি করিনি। তুই করলি? আমি করিনি। পাগল নাকি? আমি করি এদিক না। দিয়ে আওয়াজ হচ্ছে। ই বাবা, ছি, পাগল নাকি? কি জোরে দিল। বেলুন থেকে আওয়াজ হলো নাকি? বেলুন থেকে আওয়াজ হলো? কোথায় হলো? আমি বুঝতে পারিনি ঠিকঠাক। বেলুন থেকে হলো? আমি কি করে জানবো? আমি তো ফুলাইনি। হতে পারে। পাগলা, বেলুন থেকে হলো। সাবাস দে চুপ কর। ভগবানের দান আটকাতে পারবে না। দাঁড়া আমি ওখান দিয়ে আসছি। পাইপটা দিয়ে যা, আমি এটা ফোলাই। আমি বেলুন ফোলাতে পারছি না, পাইপটা দিয়ে যা। গ্যাস ফ্যাস হয়েছে নাকি? বেলুন দিয়ে হয়েছে, আমি কিছু করিনি। হিরোটা তো আমার হয়নি এখন বেলুন দিয়ে। আমি কিছু করিনি ভাই। সত্যি? তুই আমার গ্যাস তোমার হয়েছে? আমি করিনি। তুই এই মজা আমার না, মনে হলো বাথরুমে চলে না কেক টেক খাবি সমস্যা হয়ে যাবে। আমি করিনি, আমার মনে হলো তুই করবি। গন্ধ পাচ্ছি এরন পচা। একটু দিয়ে রাখতে কেউ নেই মা। চিকেনের পচা গন্ধ পাচ্ছি। আমি চিকেন খাই না। হ্যাঁ। গ্যাস হয়েছে আমার নয়, আমি কেন পাত দেবো? মা, জোরে পাচ্ছে ভাই। এটা আমি ফোলাতে পারছি না, আমি কি করি বলতো? আমি তোমাকে অন্য কিছু দে, আমি বেলুন গুলো কি লাগাবো? সরকার তো নিয়ে চলে গেল, এগুলো এটা রাখতে হবে না, বেলুনগুলো পরে একবারে একটা ফটো তুলতে হবে। গাইস এত ও মানে বেলুন গুলো নিচেই থাকবে? না না কিছু দেবো, কিছু এখানে দেবো। আচ্ছা আচ্ছা।
এইগুলোই করবি, সৌরভটা নিয়ে চলে গেল পাইপটা। আর নেই না, একটাই দেব। তাহলে কিছুক্ষণ দাঁড়া, দাদা আসো। একটু বাথরুম থেকে ঘুরে আয়। আমার কিছু হয়নি রে। বাথরুম থেকে আয়। সৌরভ দিয়েছে প্রথমেরটা প্রথমটা সৌরভ দিয়েছে মনে হয়। ওটা তো সেমই হলো, কি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের পাদের সম্পর্কে একই বাইগান। ওই এটা কি কি সব কথা বলছি আমরা। আমার বাথরুম লাইভ করতেছে এক রমজান পাদের সাউন্ডটা যেন এক হয়। কতটা বেলা বাইরে বন্ধ হচ্ছে মনে হচ্ছে আমার আমি চিকেনের গন্ধ পেয়েছি পাদে। পাদের গন্ধ হচ্ছে। বস বস পাইপটা দাও খোলা পেয়ে বস বস তাড়াতাড়ি বস, এগুলো লাগাতে হবে। এসিটা বন্ধ আগে কর এটা রে, পুরো ফুলিয়ে ঠান্ডা লাগবে। আগে এটা পুরো ফুলিয়ে এটা লাগিয়ে দেবো। আগে ফুলিয়ে দিতে হবে। এসিটা বন্ধ কর, ঠান্ডা লাগবে। কেকের জন্য যাবে না, কেকটা করে রাখো। আরে পাখা চালানো না, পাখা না পাখা চালা হবে না, পাখা চালা উড়ে যাবে। এটা কি একটা লাগিয়ে দিই বল? কেকটাই লাগাবি। একটু পরে লাগাবো, ঠিক আছে ঠিক আছে ঘুমিয়ে পড়ে যায়। ঠিক আছে ঠিক আছে ঠিক থাক আছে। পাইপটা ঘুমা। ওই একটা দিলে উঠে যাবে। দাঁড় করিয়ে দেবো বল। আবার কি হলো? ये सब क्या देखना पड़ रहा है। अच्छा है मैं अंधा हूँ। সুমি কি করছিস তুই? তুই করছিস? ছি, তুই ওই করছিস? তার কাটার পাশে শব্দ হচ্ছে তোমার। না সুমি আমি এত করলো, দূরে। সুমি করছে। এত জোরে হলে ভাই শুনতেই আমি পাবো। এত দূরে। তুই করছিস? না পাশে ইস কি অবস্থা হয়েছে আজকে? আমি পাতবো কেন? আসলে এরকম কিছু রে। কি হয়েছে? আমার নয় পাদের আওয়াজ, এটা আমার পাদের আওয়াজ অন্যরকম। তোমাদের আওয়াজ আমার অন্যরকম হয়। কিরকম অন্যরকম কিরকম শোনা দেখি? একবার দে। আমি আমি করছি তুই কেন? ঘোরাচ্ছিস কেন? তোর হচ্ছে না। আমি করিনি। তুই ঘোরাচ্ছিস কেন? সুমি দেখ, করছে, যে দিচ্ছি সত্যি কথা বল, ভাব এবার করে বল। সুমি করছে। বল, কাছে। ন্যাচারাল জিনিস নকশা করে লাগবে। সেন্ট আছে, সেন্ট। এখানে দিচ্ছিস মানে অস্বস্তি হচ্ছে ভাই, তখন থেকে দিচ্ছিস তুই। পারফিউম আছে। বাইরে গিয়ে আমি- না, বেশি সই হয়। আমি কিছু করতে পারছি না, এটাই দে এটাই দে, এটা আমাকে দে, আমাকে দে তুই। ওটা কর না। আঙুল কেন দিচ্ছি তোমার? কোথায়? ঠিক আছে। তুই বেলুন ফোলা আমাকে এটা ফোলে, আমি কোনো কাজ করছি না। তোর বার্থডে তুই আবার কি হলো রে? এবার শুনতে পেলে তো সুমি করলো, অসম্ভব আমার দিকে মুখ করে দিচ্ছে। সুমি করেছে এটা, এই হচ্ছে। সুমি করলো। তুই পেলি তো আওয়াজটা, সুমি করছে পাঁচজে। আশেপাশে আছে? না তুই না, পাঁচজিস। না, আমার বউয়ের পাতের শব্দ কেমন? পাদের শব্দ সবার একই হয়। এক হবে না। সুমি পাঁচজে। ওর পাতের শব্দ যা বাথরুমে যা, এই নিচে, বাথরুমে যা। ওর পাতের শব্দ শোনা যাচ্ছে যে কোনো বয়স্ক লোক পাচ্ছে। এটা কি শব্দ? এত জোরে জোরে সুমি কি আমি পাঁচজিস তুই? হ্যাঁ জি ভাই, ভাই। এটা কি আমার ভাই কোন এত পাতের শব্দও জানে? না ন্যাচারাল জিনিস এটা। এগুলো অত বলতে কি বলেছে? সুমি পাঁচজে, সুমি পাঁচজে। আচ্ছা, আমার দিকে ফোনটা দিয়ে মুখ করে দিয়েছে পাঁচে ভাই পাঁচে। আমি পাদিনি, ভাই আমি পাদিনি। আরে ও বলছে তো ও পাদের। ওই পাঁচজে তখন থেকে পেতে যাচ্ছে, তোর নামেও দোষ দিচ্ছিল। কি হচ্ছে? ও হ্যাঁ, তখন তো পেটে লাগছিল তুই বলছিস। হ্যাঁ ও পেটে লাগছিল। আমি বললাম, আমি বলছি আমি পাদের মধ্যে চিকেনের গন্ধ পেয়েছি। চিকেনের কথা পাদের। চিকেনের গন্ধ আমি অত শুকছি না ভাই। ভূত ভাই। গন্ধ পাচ্ছি চিকেনের। গন্ধ চিকেনের পাওয়া যায়? এই একটু সাপোকাটিং হচ্ছে আমার ছি। হ্যাঁ পারে কেউ সৌরভের সাথে। अभी मैं गाली नहीं दे सकता। नहीं गाली नहीं देना। अब फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखेगी। ভাই পাঁচ দশটা প্লিজ বাইরে যা। যাই হোক, যে পাঁচ দিন ভাই আমি জানি না, যে গলাটা পাঁচ ঘোলা, দিন বাথরুমে যা। গলাটা না, গলাটা ঘোলাচ্ছে। এই তুই উঠবি না। আমি কিছু করছি না, উঠতে আমি পারে কিছু গেছে। করছি না, আমি কিছু করেছি বল? ও তখন ধরে পেতে যাচ্ছে, তুই কিছু বলতে পারছিস না? তোমার বউ তোর পাশে বসে দেখ পাচ্ছে। আমরা হেল্প করছি ওকে একটু বেলুন ফুলিয়ে। পাশে বসে পাচ্ছে। তুমি গন্ধ পাচ্ছ না? না আমি পারিনি, ও ভয়তে বলতে পারছে না তোকে। তুই সত্যিটা বল, ওর দিক থেকে আচ্ছা, পেলো তো। বাইরে আছি, তোমরা 5 মিনিট দেখো। কে পাবে, ঠিক আছে? ঘরে আছে। সৌরভ বেলুন গুলো ফোলাচ্ছিস তো?
তুই মনে হচ্ছে তোরই মনে হচ্ছে কি হচ্ছে আমি তো কিছু বুঝতে পারছি না এবার। এবার তুই বল কে পাতলো? কে বাদ আমি তো ফু দিচ্ছিলাম, পাতবো কি করে? আজ নিয়ে ঝামেলা করবি আমার তখন তো পেটে সমস্যা হয়। তুই আমার পেটে ব্যথা করছে, তুই বাথরুমে যা। তুই আমার উপর চাবি না, তুই যা বাথরুমে যা। জল খাবি? তুমি কে বাথরুমে যা? ফালতু একটু তখন থেকে চেল্লাচ্ছে আমার উপরে পাত দিয়ে নিজে। জল খা, জল খা। তুই খা, ওর উপরে একটু পেট ব্যথা করছে। যা নিজে বাথরুমে যা। দেখ ঝামেলা করে, আমি ঝামেলা তুই তখন থেকে তুই ফালতু বলছিস। আমি বলেছি দেখ করো ন্যাচারাল ব্যাপার হয়েছে ওদের। আমার উপর দোষ চাপাচ্ছিস যে দুজনে মিলে। ন্যাচারাল ব্যাপার হয়েছে ওটাই তো বলছি স্বীকার করে নে ভাই নিজের গার্লফ্রেন্ড পাশে বসে পাত দিয়ে দোষটা আমার উপর দিতে হয়। ও পাতে বলে তুমি জানো না? পাতে গন্ধ না সরি। পাতের শব্দ। আমার ভালো লাগছে না সব। আমার গাও লাগছে। আমার তো মনে হচ্ছে ভাই সেলিব্রেটটা বাড়িতে করলে ভালো হতো। খালি তোদেরকে ডেকে এনে আমার মাথা ব্যথা গরম হচ্ছে। তো মানে কি বলতে চাইছিস? আমার তো আমাদের সাথে আসা তোর ভুল হয়েছে? আমার তো এটাই মনে হচ্ছে। নাটক শুরু করেছি আমি একটা স্পেশাল যার জন্য এসে তার কিছুক্ষণ পরেই আর বার্থডে। দেখ যেটা কি বলবো আর। তোরা থাক ভাই আমি গেলাম। তোরা আমায় ডাক। না না না, শোন এখানে। আরে চলে যাচ্ছিস কেন? শোন এখানে। खत्म, बाय बाय, टाटा, गुड बाय, गया। আরে শোন রে ও এই, চল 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 ঘরে চল। এরকম এগুলো পছন্দ না আমার। আরে কোথায় আমার আছিস? এসব ভালো লাগে না। আরে তুই আমি তো ঘরে থাকতে বলছি, সরি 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 সরি। আরে ইয়ার কি তোরা ডেকোরেটটা করে ডেকোরেটটা মুখে শুনতে পাচ্ছি। গাইডি গাইডি গাইডি। চল ঘরে চল, ঘরে চল, ঘরে চল, ঘরে চল। আরে সরি সরি ভাই সরি। নাটক আচ্ছা, করতে আমার ভালো লাগছে না রে। বস বস। আর 5 মিনিট বাকি তুই দেখ টাইম দেখ। সরব সরব 5 মিনিট আমরা করে দিচ্ছি। সরি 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 ভাই, প্র্যাঙ্ক করছিলাম, আমি পেরেছি। তুই না, আমি পেরেছি। আমরা দুজনে প্র্যাঙ্ক করছিলাম, আমি পেরেছি ভাই। আমি তো আগেই বুঝতে পারছি না তোমার জন্য কিনা আমার পুরো দাস করেছো কারণ ভাই পাশে বসে শব্দটা হচ্ছে আমি তো বুঝতে পারছি না কিছুটা কিছু গন্ডগোল হচ্ছে। ও ভাই, ও রেগে গিয়ে চলে গেছে। সিরিয়াসলি আমার হাত পা কাঁপছিল যখন রেগে যাচ্ছিল। ও আমার সাথে রেগে গিয়ে হেসে হেসে কথা আমি না বলছে। বুঝতে পারছি যে কিছুটা হচ্ছে এত জোরে ভাই কে পাদে জেনুইন মানুষ পাততে পারবে না কোনোদিনও। আমাকে আর বলছে যেভাবে দুজনে মিলে আমার উপরে চড়ছে আমার মনে হচ্ছে কিছু একটা হচ্ছে। ভিউজ দেওয়ার জন্য একটু বেশি বললাম, টাকাটা আমার ব্যাংকে যেন চলে আসে। আচ্ছা। আমি বলছি পাদের মধ্যে চিকেনের ফ্লেভার পেয়েছি, যেহেতু চিকেন খায়। কে দেখেছে পাতে ফ্লেভার পাওয়া যায় বলতো আরে গায়ে ওর কি জোর, আমি ওকে টেনে আনতে পারছি না যে চ তুই ঘরে চ রুমে চ। প্র্যাঙ্কটা সাকসেসফুল করতে আমাকে হেল্প করেছে সৌরভ। গাইস তোমাদের কেমন লেগেছে প্র্যাঙ্কটা অবশ্যই কমেন্ট করে জানিও। এন্ড ফাইনালি আমরা কিন্তু ডেকোরেশন কমপ্লিট করে ফেলেছি, যেটা করতে করতে এত ঝামেলা হয়েছিল। জ্বালিয়েছে আমার অনেক লেট হয়ে গেছে এই কারণে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।